কাছে দেন। এগুলাই কি লাভবার্ড? হ্যাঁ, এটা লাভবার্ড। কতগুলো আছে এখানে? আছে 4-5 জোড়ার মতো। 5 জোড়া। কতদিন আগে কেনা হয়েছে? কিনে বাচ্চা দেয়, ডিম দেয়, বাচ্চা দেয়, বাচ্চা বিক্রি করে, নাহলে পেটের ভিতরে জায়গা হইতো না। 2 জোড়া কিনছিল ফার্স্টে। 2 জোড়া কত দিয়ে কিনছিল কতদিন আগে? এই কিনছিল আর 5-6 বছর, 7 বছর আগে। 2 জোড়া থেকে কতগুলো হয়েছে? অনেক হয়েছে, অনেক বাচ্চা বিক্রি করছে। বিক্রি কত করে করে বাচ্চা? এখন মনে নাই আর কি কত করে। কত করে বিক্রি হয় বাচ্চা? লাভবার্ডের বাচ্চা কত করে বিক্রি করো? এদিকে আসো। কার এগুলা? এগুলা কার? তোমাদের? এগুলা দেখভাল তুমি করো? সবাই করে। আচ্ছা।